আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা কি দেখেন, পেঁপে। তো আপনাদের ভাইয়া সবসময় বলে আমি নাকি পাতলা খিচুড়ি রাঁধতে পারি না। তো আসলে আমার হাতে পাতলা খিচুড়িটা হয় না, যেহেতু আমি ভুনা খিচুড়ি রান্না করে অভ্যস্ত। সবসময় ভুনা খিচুড়িটাই রান্না করার চেষ্টা করি মাংস দিয়ে। এখানে নিয়েছি মিষ্টি কুমড়া। তো আজকে সবজি খিচুড়ি রান্না করব, চেষ্টা করব পাতলা করে হয় কি না। তো খুব ভালো করে সবজিগুলোকে কেটে নিব। বাচ্চাদের জন্য আমি একটু বেশি সবজি দেই, তাই চেষ্টা করব সবগুলো সবজি দেওয়ার। তো এই তো সবজিগুলোকে কিন্তু কেটে নিয়েছি, একবারে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখানে 2 পট পরিমাণ নাজের শাল চাল নিয়েছি, আর নিয়েছি 1 চামচ পরিমাণে মসুরের ডাল, 1 চামচ পরিমাণে মুগ ডাল, 1 চামচ পরিমাণে অ্যাঙ্কার ডাল। তো খুব ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। চালে ডালে খিচুড়ি, ছোটোবেলায় শুনতাম চালে ডালে খিচুড়ি, তো মনে মনে চিন্তা করতাম এটা আবার কি বলে চালে ডালে খিচুড়ি। তো এখন বুঝলাম যে চাল ডাল দিলে খিচুড়ি হয়। তো এখানে পেঁয়াজ, রসুন এবং দারচিনি, এলাচ দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো আদা রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ। তো মশলাটাকে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। তো ডালটাও একসাথে দিয়ে দিব। ডালটা দিয়েও আমি কষিয়ে নিব, যেহেতু আমি একটু পাতলা কিংবা নরম খিচুড়ি রান্না করব, তাই একসাথেই দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, প্রায় হাফ সেদ্ধ করে নিব। তো সবজি চালটা কিন্তু একসাথেই কষিয়ে নিব। আসলে আমার কাছে মনে হয় কোনো কিছু যদি ভালো করে না কষানো হয় ওইটার কিন্তু টেস্ট আসে না। তো আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, দিব ধনিয়া পাতা। সবজি খিচুড়িতে কিন্তু অবশ্যই ধনিয়া পাতাটা দিতে হয় একটা সুন্দর সেন্টের জন্য, আর টেস্টটাও মনে হয় অনেক বেশি ভালো লাগে। তো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কাঁচামরিচটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এই কাঁচামরিচটা আমি খাওয়ার সময় দেখা যায় যে ভাতের খিচুড়ির সাথে একবারে ডলে নিলে একটু ঝাল ঝাল লাগে, খুব ভালো লাগে। সেদ্ধ কাঁচামরিচের একরকম টেস্ট, আবার যে মরিচটা যে আমরা খাই ওইটার আর এক রকম টেস্ট। তো আমার কাছে ভাতের সাথে কিংবা খিচুড়ির সাথে সেদ্ধটাই বেশি ভালো লাগে। তো এই তো কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এটা কিন্তু পাতলা খিচুড়ি হয় নাই, একবারে একটু নরম খিচুড়ি হয়েছে। তো বেশি পাতলা করব না, তাইলে আমার ছেলে মেয়ে আর খাবে না। তো যাই হোক, একটু আগাইছি, এক ধাপ আগাইছি। একবারে যে ভুনাটা হয় তার চেয়ে একটু নরম হয়েছে। তো দেখেন সবজিগুলো কিন্তু একবারে মিলে গেছে, দেখা যাচ্ছে না। তো এখন আমি ডিম ভেজে নিব। এটা হয়ে গেছে, নামিয়ে নিব। তো খুব ঝাল দিয়ে কিন্তু আমি বেশি করে পেঁয়াজ দিয়ে একটা ডিম ভেজে নিলাম। এই তো সবজি খিচুড়িটা কিন্তু রেডি। এখানে 3 রকমের ভর্তা আছে, 3 রকমের সবজি, 3 রকমের ডাল, ডিম ভাজা, 3 রকমের আচার।